আমরা আজকে অনেক মজা করব, সেটা তো বলতে হবে। ঝর্ণা ঝর্ণার মধ্যে আমরা অনেক মজা করব, জানেন আপনারা? তো গাইস, বিয়ে হবে আমাদের অনেক 7 days, অনেক দিন। তো গাইস, কালকে আমরা ঘোরা শুরু শেখাবো। কোথায় কোথায় ঘুরতে যাবা? আমি যাব হচ্ছে গিয়ে আগে নাইমাদের বাসার পরে সুইমিং পুলের পরে যমুনার পরে ডিমগলি শেষ। তো গাইস, আমি আজকে সেটা বলেছি, যেটা লাইক করুন আর সাবস্ক্রাইব করুন এবং পরে